नमस्कार बंधुरा, जॉब वैकेंसी बांग्ला यूट्यूब चैनले जाना ही तुम्हारे सबाई के स्वागतम। राज्य आबारो प्रचुर कर्मी नियोगेर विज्ञप्ति जारी करा हुए छे ग्रामीण बैंकगुलिते, जेखाने प्राय 8,000-এরও বেশি पदे शून्य पद खाली एवं सेखाने आवेदन करते पारबे समस्त जिला चाकरी प्रार्थीरा। राज्य चाकरी प्रार्थीदेर जन्य किन्तु एकटा बिराट खुशिर खबर एसेछे, जेखाने राज्य सरकारेर तरफ थेके एवं IBPS एर तरफ थेके ग्रामीण बैंकगुलिते कर्मी नियोगे विज्ञप्ति जारी करा हलो। तुम्हारा जरा आवेदन करते चाओ तादेर जोनो की कि योग्यता की कि भावे तुम्हारा एखाने आवेदन करते पारबे समस्तटाई किन्तु आजकेर ई भिडियोर माध्यमे तुले धरबो। ताई देखते थाको पुरो भिडियोटा शेष पर्यन्त, अफिशियल नोटिफिकेशनो बेरियेछे जेटा सम्बन्धे तोमादेरके सेटाओ बोलबो। ताहले बंधुरा चलो देखे नि सेई नोटिफिकेशन। तार आगे बोले राखि, प्रतिबारेर मतो नतून नतून सरकारी एबं बेसरकारी चाकरी पाओयार जोन्नो अवश्यई भिजिट करो आमादेर अफिशियल वेबसाइट www.studywithshouvik.com, जेखाने प्रतिनियत सरकारी एवं बेसरकारी चाकरी आपडेट तुम्हारा पे जाबे। ताहले चलो देखे नी अफिशियल नोटिसटी। बंधुरा देखते ही पाच एखाने डाउनलोड कर फेले अफिशियल नोटिफिकेशन, जेखाने क्लियरलि बला हे इन्स्टिट्यूट अफ बैंकिंग पर्सनल सिलेक्शन बा IBPS तरफ थेके नतून भावे ग्रामीण बैंकगुलिते कर्मी नियोगे विज्ञप्ति बेरिएछे, जेखाने अफिस असिस्टेंट माल्टीपार्पास ग्रुप ए, ग्रुप बी एवं ग्रुप सी कैटागरीते नतून भावे कर्मी नियोगे विज्ञप्ति बेरिएछे, जेखाने रिजियन रूरल बैंकगुलिते नतून भावे प्राय 8,000-এরও বেশি কর্মী नियोगे विज्ञप्ति जारी करा हुए छे, जेखाने तुम्हारा देखते पाच समस्त जायगाते किन्तु रही है। तुम्हारे जदि बोली ताहले किन्तु एखाने तुम्हारा देखते पाबे समस्त जायगाते तुम्हारा किन्तु ए चाकरी आपडेट पाबे। उत्तरबंग कृषि तो ग्रामीण बैंक जेटा कोचबिहार वेस्ट बेंगल रही है सेखाने किन्तु नियोग होच्छे, जे बैंकगुली तुम्हारा देखते पाच समस्त यही बैंकगुली होच्छे। तार साथे साथे पश्चिमबंग ग्रामीण बैंक सेखाने किन्तु होच्छे। आमी तुम्हारे बोले राखी समस्त जे स्टेटगुलि रयेछे एबं सेई स्टेटगुलिते किन्तु जे समस्त रयेछे बंगीय ग्रामीण विकास बैंक, जे ग्रामीण बैंकगुलो रयेछे सेई बैंके किन्तु एई नियोगगुलो होच्छे। एखाने आरो बोले राखी जारा आवेदन करते चाओ तादेर किन्तु जब लोकेशन ओई बैंकगुलोते हबे। वेस्ट बेंगलेर मध्येओ किन्तु 3-4 ग्रामीण बैंके किन्तु एइभावे नियोग करा हबे। जरा आवेदन करते चाहो जे समस्त कैंडिडेट बा चाकरी प्रार्थी तारा किन्तु एखाने लिखित परीक्षार माध्यमे नियोग करा हबे। एलिजिबिलिटी क्राइटेरिया जदि कथा बोली ताले किन्तु क्लियरलि एखाने जरा ग्रेजुएशन पास करे बसे रयेछो ताराई एखाने आवेदनटा करते पारबे। एखाने आरो बला होच्छे जारा सिनियर मैनेजार बा अफिसार ग्रेड 2-তে आवेदन करते चाओ तारा 21-40 बचरेर मध्ये बयस सीमा राखते हबे। असिस्टेंटेर पदे किन्तु तोमरा एखाने 18-28 बचरेर मध्ये बयस सीमा होते हबे एबं असिस्टेंट मैनेजारेर जन्य 18-30 बचरेर मध्ये बयस सीमा राखा होयेछे। शिड्यूल कास्ट ओ शिड्यूल ट्राइबेर जन्य 5 बचर, OBC-র जन्य 3 बचर बयसेर छाड़, PWD कैंडिडेटेर जन्य 10 बचर एबं एक्स सार्विस ম্যানদের জন্য 8 বছর, এক্স সার্ভিসম্যান PWD ক্যান্ডিডেট এদের জন্য কিন্তু 5-10 বছর করে বয়সের ছাড় কিন্তু দেয়া হচ্ছে। এছাড়া বলে রাখি যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করতে চাইছো তাদেরকে কিছু ডকুমেন্টস লাগছে, যেই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই ক্যারি করতে হবে। সেই ডকুমেন্টসগুলো যদি না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। ডকুমেন্টসগুলো কি কি সেগুলো আমি বলে দেব। যেমনটি হলো তোমরা যদি আবেদন করতে চাও তাহলে কিন্তু সমস্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট তোমাদের কাছে থাকতে হবে, এছাড়া থাকতে হবে তোমাদের কাছে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের বয়সের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট, SC/ST OBC যাদের রয়েছে তার সার্টিফিকেট এবং ভোটার বা আধার কার্ড, কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তার সার্টিফিকেট, সমস্তটাই কিন্তু থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছ সমস্তটাই কিন্তু ব্যাচেলার ডিগ্রি পাস করলেই তোমরা এখানে আবেদন করতে পারবে।
ব্যাচেলার ডিগ্রি পাস করলে এখানে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলিতে তোমরা কিন্তু চাকরি পাওয়ার জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছ। এবারে চলে আসি আবেদনপত্র পাঠানোর জন্য যে অ্যাপ্লিকেশন ফিস লাগছে সেটা কত। অফিসার স্কেলের জন্য 175 টাকা এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জমা করতে হচ্ছে এবং 850 টাকা আদার্স ক্যান্ডিডেটদের জন্য 7/6/2022 থেকে 27/6/2022 পর্যন্ত আবেদন করতে পারবে। এছাড়া যারা অফিস অ্যাসিস্ট্যান্টের পদে আবেদন করতে চাইছে মাল্টিপারপাস তাদের জন্য কিন্তু একই আবেদন মূল্য থাকছে। এবারে চলে আসি সিলেকশন প্রসেস। অনলাইন এক্সামের মধ্যে সিলেকশন হবে যেখানে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের জন্য প্রায় এখানে 150 নম্বরের পরীক্ষা হবে এবং সেখানে কিন্তু 45 মিনিটের তোমাদের সময় দেওয়া হবে। তার মধ্যে রিজনিং এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে। সেমভাবে অফিসার স্কেলেও কিন্তু একটি অনলাইন টেস্ট হবে, সেখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইভাবে পরীক্ষাটা হবে। এবারে চলে আসি যারা আবেদন করতে চাইছো তাদেরকে কোন কোন ভাষায় পরীক্ষা দেওয়া হবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে চাইছো তাদের কিন্তু অবশ্যই বেঙ্গলি, হিন্দি এবং ইংলিশে তোমাদের কোশ্চেন পেপার আসবে, তাতেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। এখানে প্রিলিমিনারি এক্সাম, মেন এক্সাম, এইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষা চলবে এবং এক্সাম সেন্টার অল ওভার ইন্ডিয়াতে নিজ নিজ সিটিজ বা স্টেটে কিন্তু থাকবে, তাই কোনো রকম চিন্তা করার কিন্তু সুযোগ দরকার হবে না। ইন্টারভিউ কিন্তু হবে তোমাদের অবশ্যই নিজ নিজ জায়গাতে বা নিজ নিজ স্টেটে। তাই বন্ধুরা যারা যারা আবেদন করতে চাইছো অবশ্যই করে কিন্তু IBPS-এর অফিসিয়াল ওয়েবসাইট, যেটার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করছি, সেখান থেকে আবেদন করতে পারো। অথবা তোমরা কিন্তু যেতে পারো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানেই কিন্তু তোমরা প্রতিনিয়ত চাকরির আপডেট পেয়ে যাবে এবং সেখানেই কিন্তু আবেদনটি করতে পারবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়ে থাকবো। এখানে কিন্তু আর তেমন কোনো কিছু ইম্পর্টেন্ট কথা বলা হয়নি, তাই আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না। তোমাদের সামনে যতটুকু দেখানোর দরকার তুলে দিলাম, তাই তোমরা কিন্তু এখনই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে পারো, সেখানেই কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, IBPS-এর তরফ থেকে এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে সেটা কিন্তু সমস্ত রাজ্যেই হবে, তাই চিন্তা করার কোনো কারণ নেই। যদি কোথাও থেকে অন্য কোনো রাজ্যের কোনো ক্যান্ডিডেট বা চাকরি প্রার্থী দেখেন তাহলে কিন্তু তোমরা অবশ্যই চেক আউট করে নেবে যে তোমাদের রাজ্যে কোন গ্রামীণ ব্যাংকে নিয়োগ হচ্ছে, সেখান থেকেই কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। তাহলে আজ দেরি না করে অফিসিয়াল নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই করে কিন্তু নিচে ডিসক্রিপশান বক্স চেক করতে ভুলো না, সেইখানেই কিন্তু আমি লিঙ্কটা প্রোভাইড করব, সেখান থেকেই তোমরা আবেদনটি করতে পারবে। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবে, তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি তোমাদেরকে দিয়ে থাকব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। থ্যাংক ইউ ফ্রেন্ড, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস।